আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমরা এইচএসসি শর্ট সিলেবাসের ৬টা মতো ইউনিট রয়েছে। তার মধ্যে হিউম্যান রিলেশনশিপ একটা হচ্ছে, এটা মেবি ইউনিট 6। এটা পুরাতন বইয়ে বিভিন্ন ইউনিট থাকতে পারে, এটা বিভিন্ন এডিশনে বিভিন্ন ইউনিটে রয়েছে। যাই হোক, ওই ইউনিটটা হচ্ছে হিউম্যান রিলেশনশিপ, মানে মানব জাতির যে একটা বন্ধুত্ব রয়েছে ওটাই। আচ্ছা, ওই হিউম্যান রিলেশনশিপের লেসন 2 এটা হচ্ছে লাভ এন্ড ফ্রেন্ডশিপ। হিউম্যান রিলেশনশিপের লেসন 2টা হচ্ছে লাভ এন্ড ফ্রেন্ডশিপ। আমরা ওই লাভ এন্ড ফ্রেন্ডশিপের মধ্যে যে একটা কবিতা আছে সেটা আজকে শিখবো আমরা। আচ্ছা, আমরা আসি এখন আমাদের আবারও পুনরায় রিভাইজ করছে সিলেবাসটা। ওটার মধ্য থেকে যেটা একদম লাস্টে আছে সেটা হচ্ছে আপনার কত 8 পর্যন্ত মেবি আছে, আপনারা এগুলো দেখে নেবেন। রিভাইজ সিলেবাসটা আবার পুনরায় এটা এনসিটিভি ওরা আবার এটাকে কি করছে, সংশোধনী আনছে। ওটার মধ্য থেকে হচ্ছে হিউম্যান রিলেশনশিপ একটা ইউনিট, ওই ইউনিটের লেসন 2 লাভ এন্ড ফ্রেন্ডশিপ। তো আমরা একদম লাস্টে গিয়ে লাস্ট স্টেপে গিয়ে পাবো ইএফটি থেকে যে কোনো একটা প্যাসেজ দিতে পারে অথবা যে কোনো একটা কবিতা দিতে পারে। ওই কবিতার অথবা ওই প্যাসেজটার আমাদেরকে কি করতে হবে, সামারাইজ করতে হবে অথবা থিমটা আমাদের লিখতে হবে। হয়তোবা ইট মে বি এ প্যাসেজ, ইট মে বি এ পোয়েম। পোয়েমও হতে পারে, প্যাসেজও হতে পারে অনুচ্ছেদটি, কিন্তু এটা টেক্সট বুক থেকে দেওয়া হবে। তার জন্য টেক্সট বুকের কয়েকটা কবিতা আছে, 4-5টা মেবি কবিতা আছে। ওই কবিতার মধ্য থেকে হচ্ছে লাভ এন্ড ফ্রেন্ডশিপটা হচ্ছে একটাই। আর এটা হচ্ছে শেক্সপিয়ারের একটা নাটকের একটা সং। শেক্সপিয়ার ছাড়া ইংলিশ সাহিত্য অপরিপূর্ণ। শেক্সপিয়ারকে বলা হয় হাফ অফ ইংলিশ লিটারেচার। তো এই ধরনের একজন কবির শেক্সপিয়ার, ওই কবির কবিতা হচ্ছে লাভ এন্ড ফ্রেন্ডশিপ। তাহলে আমরা কথাটা বাড়িয়ে চলে যাচ্ছি, ডাইরেক্ট টেক্সটে চলে যাচ্ছি। প্রথমে দেখুন, আচ্ছা আমরা চলে আসছি লেসন 2। লেসন 2, আচ্ছা আচ্ছা দেখুন, আচ্ছা এইভাবে করে আমরা দেখব। ইয়েস, এটা হচ্ছে লেসন 2 লাভ এন্ড ফ্রেন্ডশিপ। লাভ এন্ড ফ্রেন্ডশিপ। আচ্ছা, আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি কবিতার মধ্যে। ওয়ার্ম আপ অ্যাক্টিভিটি মানে হচ্ছে আপনি সতেজ ভাবে, ওয়ার্ম এমনি হচ্ছে উষ্ণ হওয়া, ওয়ার্ম আপ অ্যাক্টিভিটি আপনার কাজকর্মগুলা সতেজভাবে করুন। যেহেতু আমরা ইন্টারমিডিয়েট এর কবিতা অথবা কাজকর্ম করতে যাচ্ছি, আমাদের ওয়ার্ম আপ করতে হবে, সতেজ হয়ে করতে হবে। আচ্ছা আসুন আমরা ডাইরেক্ট কবিতাতে চলে যাচ্ছি। নাও রিড দ্য লিরিক অ্যান্ড আনসার দ্য কোয়েশ্চেনস দ্যাট ফলো। এখন লিরিক এটা হচ্ছে শোক গীতি অথবা শোক নিয়ে যেই কবিতাগুলা লেখা হয় তাদেরকে লিরিক পোয়েম বলে। এটা হচ্ছে একটা লিরিক, মানে এটা এখানেও একটা সুখের আভাস রয়েছে। এটা একটা নাটকের আলোকে আপনারা যদি এই কয়েকটা লাইন এই প্যাসেজটা পড়েন তাহলে এটা পেয়ে যাবেন কবিতার মধ্যে কি বলতে চাচ্ছে এবং কবি কি বলতে চাচ্ছে, কি নিয়ে আলোচনা করছে এই লাইনের মধ্যে পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথাটা হচ্ছে লেসনটার নাম হচ্ছে লাভ এন্ড ফ্রেন্ডশিপ, ঠিক কবিতার মধ্যে ওটা তুলে ধরতে চেয়েছেন। লাভ এন্ড ফ্রেন্ডশিপ ছাড়া দেখুন এখানে
লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ আর দ্য টু ইম্পর্টেন্ট ডিমান্ডস অফ হিউম্যান লাইফ। এটা হচ্ছে মানব জাতির, মানব জীবনের একটা দুইটা গুরুত্বপূর্ণ। ভালোবাসাও থাকতে হবে, বন্ধুত্ব থাকতে হবে, আদারওয়াইজ আমরা সমাজে বা পরিবারে বাস করতে পারবো না এই দুইটা ছাড়া। তার জন্য কবি এটাই বলতে চেয়েছেন, হিউম্যান লাইফ বিকামস আনলিভেবল ইন দেয়ার অ্যাবসেন্স। মানব জীবন বিকামস আনলিভেবল মানে অবাসযোগ্য হয়, ইন দেয়ার অ্যাবসেন্স এগুলার অবর্তমানে। লাভ এন্ড ফ্রেন্ডশিপ যদি না থাকে তাহলে মানব জীবন হয়ে যায় আপনার অবাসযোগ্য, যেখানে বসবাসের যোগ্য নয়। তারপরে দো হিউম্যান বিংস নিড দ্যাম ব্যাডলি, হিউম্যান বিংস এর এগুলা কি খুব বেশি, ব্যাডলি মিনস হচ্ছে এখানে ব্যাপকভাবে প্রয়োজন। ট্রু লাভ এন্ড ফ্রেন্ডশিপ আর ডিফিকাল্ট টু ফাইন্ড, কিন্তু সত্যিকারের ভালোবাসা এবং বন্ধুত্ব কি আপনার খুঁজে পাওয়া খুবই জটিল বা কষ্টসাধ্য, ডিফিকাল্ট আমরা বলে থাকি। দ্য শর্ট সং ফ্রম উইলিয়াম শেক্সপিয়ার, আপনারা এটা পড়ে নেবেন, বইয়ের উপরে আছে। প্লে এস ইউ লাইক ইট, লাইক ইট অ্যাজ ইউ লাইক ইট এর এই একটা নাটক, এটার মধ্যে এটা সংটা উল্লেখ করা হয়েছে, আপনারা এটা পারবেন। এতগুলো কথা মনে রাখার আমাদের প্রয়োজন নেই, আমাদের হচ্ছে জাস্ট আমরা কবিতাটা আজকে পড়তে যাব, তারপর ওয়ার্ড বাই ওয়ার্ড পড়বো আর মিনিংটা করব, এতটুকুই আমাদের কাজ। দেখি আস্তে আস্তে আমরা পড়তে যাচ্ছি। হয়তো বা সুযোগ পেলে আমরা সামারিটা করে দেব, নতুবা পরে কোন একটা ক্লাসে করব। আচ্ছা আসুন, প্রথমে আমরা হচ্ছি ব্লো ব্লো দো উইন্টার উইন্ড, বয়ে যাও বয়ে যাও। আমি এখানে দেখুন এটা পিঙ্ক কালার দিয়ে যেটা মার্ক করে দিছি, এটার অর্থটা হচ্ছে বয়ে যাও। তাহলে আমরা এখানে লিখে দিছি ফ্লো ডাউন। আপনার এখান থেকে এখানে ভিডিওটা পজ করে শব্দার্থ লিখে নিতে পারবেন, এই শব্দটার অর্থ লিখে নিতে পারবেন। আমি ওখানে কিছুক্ষণ স্টে করি, আপনার ওখান থেকে লিখে নিতে পারবেন। ফ্লো ডাউন অর্থ হচ্ছে বয়ে যাওয়া, এই ব্লো অর্থ হচ্ছে ফ্লো ডাউন, বয়ে যাওয়া। দু উইন্টার উইন্ড, দু অর্থ কি আমরা যদি বলি, হ্যাঁ এগুলো আমরা ওই পুরাতন ইংলিশ, যেহেতু শেক্সপিয়ার অনেক আগের কবি, ও হচ্ছে 16 শতকের কবি, তার জন্য ওর ভাষাতে কিছুটা ওল্ড ফর্ম রয়েছে। এটা হচ্ছে একটা। দো মানে হচ্ছে ইউ, ইউ মানে আপনি, উইন্টার উইন্ড শীতের বাতাস। তাহলে ব্লো, দেখুন ব্লো এখানে হচ্ছে আমি এখানে দিছি, তো আপনারা এগুলা ফ্লো ডাউন লিখে নিতে পারবেন। আচ্ছা, ব্লো ব্লো দু উইন্টার উইন্ড, বয়ে যাও শীতের বাতাস, তুমি শীতের বাতাস। এটা হচ্ছে আপনার ভাষায় আপনাকে বুঝতে হবে, কবি যেভাবে বলছে সেটা পরের কথা। আপনি আগে ওয়ার্ড মিনিং বুঝবেন, তারপরে অনুবাদ করবেন। আমাদের একদম 100% অনুবাদ করার প্রয়োজন নেই, মিনিমাম আমরা যদি বুঝতে পারি দ্যাটস এনাফ ফর আস, এটা আমাদের জন্য অনেক যথেষ্ট। আচ্ছা আসুন, এরপরে দো আর নট সো আনকাইন্ড, আনকাইন্ড অর্থ হচ্ছে আমি এখানে দাগ দিই নাই, দয়ালু, মানে কাইন্ড অর্থ দয়ালু, আনকাইন্ড অর্থ হচ্ছে নির্দয় বা নিষ্ঠুর, ক্রুয়েলটি। আমি বলতেছি এটা ক্রুয়েলটি হচ্ছে নিষ্ঠুর। এখানে আমি আর্ট শব্দ যেটা আছে, আমরা যেটা শিল্প বলে থাকি, এই কবিতার মধ্যে এটা শিল্প বোঝাচ্ছে না, এটা বোঝাচ্ছে ইউ আর নট সো আনকাইন্ড, তুমি নির্দয় নয়, তুমি নির্দয় নয়। ওই শীতের বাতাসকে বলতেছে তুমি নির্দয় নয়, কাদের মতো? as man's ingratitude, as man's ingratitude, মানুষের অকৃতজ্ঞতার মতো, মানুষের অকৃতজ্ঞতার মতো তুমি নির্দয় নও। ওই শীতের বাতাসকে বলতেছে মানুষ যেভাবে অকৃতজ্ঞতা মানে কৃতজ্ঞতা প্রকাশ করে না, ওরকম তুমি ওরকম নয়। এতো আমি লিখে দিছি না, দেখুন আমি আরেকটু বড় করে দেখাচ্ছি, আপনারা এটা দেখতে পাচ্ছেন, এখানে আমি স্ট্রো করতেছি আনথ্যাঙ্কফুল, অকৃতজ্ঞতা, আনথ্যাঙ্কফুল অকৃতজ্ঞতা। তাহলে কি নয়? অ্যাজ ম্যান ইন গ্র্যাটিটিউড, মানুষের অকৃতজ্ঞতার মতো শীতের সকাল তুমি অকৃতজ্ঞ নয়, মানে তুমি নির্দয় নয়।
দেখুন এরপরে এই তো এখানে যে একটা আমরা দায় দেখতে পাচ্ছি, দায় এটা আমরা ওই তুই বলি থাকি, তুই ইংলিশে না আমরা বাংলাতে তুই বলে থাকি, আমরা ক্লোজলি কাউকে বলতে গেলে তুই বলে থাকি। এখানে দায়ত্ব হচ্ছে আপনার ইউর, টু তত্ত্ব দাঁত, ইটস নট সো কিন, ইটস নট সো কিন মানে কিনত্ব হচ্ছে দাঁড়ালো। আমি এখানে লিখে দিচ্ছি, এটা দেখাচ্ছি আপনাদের এখানে কোথাও, হ্যাঁ দেখুন হার্শ, কর্কট বা ধারালো, ধারালো আপনি বলতে পারেন, ধারালো দেখি, ধারালো আপনি বলতে পারেন এখানে দাঁড়ালো, মানে যে দেখুন দাই টিথ ইজ নট সো কিন, আপনার দাঁত মানে তোমার দাঁত, ও শীতের বাতাসকে বলতেছে তোমার দাঁত অতটা ধারালো নয়, বিকজ দো আর নট সিন, কেন তোমাকে দেখা যায় না, বিকজ কারণ, দো আর নট সিন তোমাকে দেখা যায় না, অলদো দাই ব্রেথ বি রোড, দেখুন দেখুন এটা হচ্ছে আপনার, আমি দেখাচ্ছি একটু এদিক দিয়ে, মেবি আমি লিখছি, হ্যাঁ ব্রেথ কি আমরা হচ্ছে শ্বাস প্রশ্বাস নেওয়া, শ্বাস প্রশ্বাস নেওয়া, কি অর্থ, ব্রেথ অর্থ, এই শব্দটার অর্থ এটা, এটার অর্থ হচ্ছে শ্বাস প্রশ্বাস নেওয়া। এতো এখানে আমি লিখে দিচ্ছি, আপনারা এগুলা এখান থেকে লিখে নিতে পারবেন। ব্রেথ অর্থ শ্বাস প্রশ্বাস নেওয়া, বি রোড অর্থ খারাপ, রোড অর্থ খারাপ, দেখুন এটা খারাপ, ব্যাড অর্থ খারাপ, আপনার এটা খারাপ। চারশো, এরপরে আমরা যাচ্ছি অলদো দাই ব্রেথ বিরোধ, যদি আপনার মানে তোমার সকাল এই উইন্টার উইন্ডকে বলতেছে, মানে সকালের শীতের বাতাসকে বলতেছে, যদিও তোমার শ্বাস প্রশ্বাসটা খারাপ, তবু তুমি ওদের মানে তোমার শ্বাস প্রশ্বাসটা খারাপ হলো, তোমার কামড়ে তোমার ব্যথায় আমরা ব্যথিত হই না, কারণ তোমাকে দেখা যায় না, তোমার দাঁত অত ধারালো নয়, তোমাকে দেখা যায় না একটা কারণ, এরপরে আরেকটা কারণ হচ্ছে তোমার দাঁত ধারালো নয়, তার জন্য তুমি কামড় দিলে আমাদের ব্যথা লাগে না। আচ্ছা আসুন এরপরে, হাই হু সিং হাই হু, সিং হাই হু আনটু দ্য গ্রিন হোলি, হাই হু, আমরা হেইয়ো রে হেইয়ো, কিছু অদ্ভুত উদ্ভট শব্দ বলে থাকি যখন ওই মালবাহী গাড়ি আমরা ঠেলে, অনেকে যারা ঠেলে ওরা ওভাবে শব্দ কিছু বলে থাকে, ঠিক বনে গেলেও আমরা অনেক গান গেয়ে থাকি যার কোনো অর্থ থাকে না, জাস্ট ফিলিংটা হয়ে যায়, ঠিক ওরকম হাই হু, এটা হেইয়ো রে হেইয়ো আমরা যদি বলে থাকি ওভাবে হয়। সিং হাই হু মানে হাই হু গাও, আপনার বনে গিয়ে হাই হু গাও। আন্টু, আন্টু তো হচ্ছে নিচে, বনের নিচে, তো আমরা এভাবে না বলে বনের অধীনে মানে বনে গিয়ে। গ্রিন হোলি, গ্রিন হোলি তো আমি আন্টুতে একটু এক্সট্রা করতেছি, আন্ডার নিয়ার কাছে অধীনে, এগুলো লিখতে পারেন। তারপর হচ্ছে দা গ্রিন হোলি, দা গ্রিন হোলি দ্বারা এখানে পয়েট বোঝাচ্ছে শুধুমাত্র ফরেস্টকে, মানে ফরেস্টটা হচ্ছে গ্রিন হোলি, সবুজ পবিত্র, সবুজ বন। আবার দেখাচ্ছি গ্রিন হোলি মিন্স হচ্ছে ফরেস্ট, বনকে বোঝাচ্ছে। এরপরে আসুন, মোস্ট ফ্রেন্ডশিপ ইজ ফেনিং, অধিকাংশ ভালোবাসা হচ্ছে প্রতারণা, বান, বেশি যদি কেউ ভালোবাসে অথবা বন ছাড়া অন্য কোথাও বেশি যদি ভালোবাসা হয়, এগুলো প্রতারণার সামিল, বান, বানোয়াট। আমরা এই ফেনিং শব্দটার অর্থ এদিক দিয়ে লিখছি, দেখুন এখানে কোথায় লিখছিলাম, আচ্ছা আচ্ছা হ্যাঁ, তো ফেইনিং, এটা হচ্ছে জিটা উচ্চারণ হবে না, এটা হচ্ছে ফেইনিং মানে ফেইন, ফেইন অর্থ হচ্ছে FEIGN, ফেইন অর্থ হচ্ছে প্রিটেন, বান ধরা, কেউ বেশি ভালোবাসা মানে হচ্ছে এক ধরনের বানোয়াটি বা বান। মোস্ট লাভিং মেয়ারলি ফলি, আর মোস্ট লাভিং অধিকাংশ বন্ধুত্ব হচ্ছে বান বা প্রতারণা,
অধিকাংশ ভালোবাসা হচ্ছে বোকামি, বেশি ভালোবাসাটাই হচ্ছে বোকামি। মোস্ট লাভিং মেয়ারলি, মেয়ারলি অর্থ হচ্ছে শুধুমাত্র, শুধু, অনলি। ফলি অর্থ হচ্ছে বোকামি, আমি এখানে লিখে দিচ্ছি দেখুন, ফলি মিন্স হচ্ছে ফোলারি, বোকামি। এরপরে আসুন দেন, তারপর হাই হু দা হোলি, মানে হাই হু গাও কোথায়, হোলিতে এসে। হোলি মিন্স বলছিলাম আগো ফরেস্ট। এরপরে আসুন দিস লাইফ ইজ মোস্ট জলি, দিস লাইফ এই জীবনটা, মানে বনের জীবনটা হচ্ছে মোস্ট জলি, জলি মিন্স হচ্ছে চেয়ারফুল, আনন্দময়, হ্যাপি। দেখুন চেয়ারফুল, হ্যাপি, খুশি। হ্যাঁ, ওই আমরা আচার খেলে আমাদের কি লাগে, খুশি লাগে। অনেক সময় খুশিতে মানুষ আচার খেয়ে থাকে, জেলি থেকে জলি। হ্যাঁ, ইয়েস। এরপরে হচ্ছে দিস লাইফ ইজ মোস্ট জলি, ওখানকার জীবনটাই হচ্ছে আপনার আনন্দময় বা খুশি। এরপরে আসুন ফ্রিজ ফ্রিজ ডু বিটার স্কাই, জমে যাও জমে যাও, মানে হচ্ছে ফ্রিজ, জমাই ফেলো, ওগো শীতের বাতাস তুমি জমিয়ে ফেলো, বরফ বানিয়ে দাও। ডু বিটার স্কাই, তিক্ত আকাশ, মানে আকাশকে তুমি যদিও বা জমিয়ে, মানে ঠান্ডা জমিয়ে বরফ বানাই দাও, তবু তবু কবি কি বলতেছে দেখুন, ফ্রিজ অর্থ তো জমানো বা আইস। হ্যাঁ, দ্যাট ডোস্ট নট বাইট সুনাই, দ্যাট ডোস্ট নট বাইট, আপনি কি করেন না, আপনি কামড়ান না, আপনি কামড় দেন না, সুনাই কাছ থেকে, সু নাই। এটা হচ্ছে ডোস্ট নট মিন্স হচ্ছে ডাজ নট, যেটা আমরা এখন মডার্ন ফর্মে পড়ে থাকি, ডাজ নট। বার্ড অর্থ হচ্ছে কামড়ানো, বার্ড অর্থ কামড়ানো। আচ্ছা, এটা লিখি নাই মেবি। আচ্ছা, নিয়ার নাই, নাই অর্থ হচ্ছে যেটা আমরা শ্বাস ফেলেই থাকি সেটাও বলতে পারি, অথবা এটা হচ্ছে নিয়ার, কাছে, কাছে বা নিকটে। নাই, নাই মিন্স এখানে নিয়ার ধরা যায়, আপনি কাছ থেকে কামড়ান না, এটাই হতে পারে। হয়তোবা আপনার নিঃশ্বাস দ্বারা আমরা কি মানে ব্যতীত হই না, কামড়টা পাই না। আচ্ছা, ওটাই ভালোবেসি, দ্যাট ডোজ নট বাইট সুনাই, আপনি কাছ থেকে কামড়ান না। অ্যাজ বেনিফিটস ফরগেট, এখানে ওই কথাটা উপরের এই কথাটা আছে, অ্যাজ ম্যানস ইনগ্রেটিটিউড যেরকম, এটা হচ্ছে অ্যাজ ম্যানস বেনিফিটস ফরগেট, যেরকম মানুষ মানুষের উপকারিতা ভুলে যায়, মানে যে একজন ব্যক্তি কারো উপকার করলো সেই উপকারটা অন্যজনে ভুলে যায়। তারপর দো, দো এই দূরত্ব হচ্ছে যদিও, দো দা ওয়াটার ওয়াপস, দো দা ওয়াটার ওয়াপস, ওয়াটার অর্থ কি, আমি এখানে লিখছি দেখুন, ওয়াটার অর্থ পানি, হ্যাঁ এটা না, দূরত্ব ইউ, যদিও আপনার পানি ঝরে যায়, মানে হচ্ছে শীতকালে, আমি এখানে স্টে করতেছি দেখুন, শীতকালে এই ঠান্ডার কারণে, অতিরিক্ত ঠান্ডার কারণে আপনার পানি কি হয়ে যায়, বাষ্পীয় হয়ে কুয়াশা হয়ে যায়। কুয়াশাটা গাছে পড়লে যখন সূর্যটা উঠে, সূর্য উদিত হয়, তখন ওই পানিগুলা আস্তে আস্তে ঝরে যায়। ওই কথাটা এখানে বলছে, দু দো দো দা ওয়াটার ওয়াপস, যদিও আপনার পানিগুলা ঝরে পড়ে যায়। দ্য স্টিং ইজ নট সো শার্প, দ্য স্ট্রিং, ডাই মানে হচ্ছে আপনার, স্ট্রিং মানে হচ্ছে ব্যথা, যন্ত্রণা। এখানে কামড়ও, আসলে কামড় দিলে না ব্যথা হয়, তার জন্য ওটাও বলতে পারি আমরা। দেখুন বাইট অথবা পেইন, এটা স্ট্রিং, স্টিং মিন্স হচ্ছে বাইট অথবা পেইন, অথবা যন্ত্রণা আমরা বলতে পারি অ্যাগনি, যন্ত্রণার ইংলিশটা হচ্ছে অ্যাগনি, ঠিক আছে। ইয়েস, বাইট, পেইন, ব্যথা। দ্য স্ট্রিং মানে হচ্ছে আপনার ব্যথা, ইজ নট সো শার্প, অত কর্কশ, অত তীব্র, কর্কশ, শার্প কর্কশ বা তীব্র, অথবা জলা, অত জ্বলে না। আপনি ব্যথা দিলে
জ্বলে না। আপনি ব্যথা দিলে অত আমাদের কষ্ট লাগে না, অত কি নয়, জটিল নয়, জটিল কঠিন এগুলো বলতে পারেন। আমরা সিনোনিম হিসেবে এগুলো বলতে পারেন। আপনাদের অবশ্যই 5 মার্কের সিনোনিম অ্যান্টোনিম রয়েছে, তার জন্য চাইলে এখান থেকে এগুলা কি সিনোনিম অ্যান্টোনিম হিসেবে লিখতে পারেন এবং শিখতেও পারেন। তাহলে দেখুন এরপরে কর্কশ বা কঠিন সারপত্র। দা স্টিং ইজ নট সো শার্প, কর্কশ বা কঠিন নয় আপনার যন্ত্রণা, আপনার ব্যথা, আপনার কামড়, মানে তোমার ও শীতের বাতাসকে বলতেছে তোমার কামড়টা অতটা কি নয়, কর্কশ বা কঠিন নয়, অতটা জ্বলে না। তারপরে হচ্ছে এরপর আসুন, অ্যাজ ফ্রেন্ড রিমেম্বার নট, যেরকম বন্ধু বন্ধুকে স্মরণ করে না, যেরকম বন্ধু বন্ধুকে স্মরণ করে না, ও ধরনের তোমার ব্যথাটা তার থেকে অনেক ভালো আমাদের কাছে। হাই হো সিং হাই হো আনটু দা গ্রিন হোলি, আসো গাও, হাই হো সিং হাই হো গাও আনটু দা গ্রিন হোলি, মানে গ্রিন হোলিতে এসে, ফরেস্টে এসে আপনি এই গানগুলো করেন, হাই হো সিং হাই হো, এগুলা গেয়ে যান। হ্যাঁ, এগুলা এখানে আরাম পাবেন। তাহলে আমরা এই কবিতাটার মধ্য থেকে আমরা বুঝতে পেরেছি এখানে কবি প্রকৃতি যাই করুক না কেন, মানুষের চেয়ে, মানুষের কষ্টের চেয়ে, সেটা না, মানুষের চেয়ে না, মানুষের কষ্টের চেয়ে প্রকৃতি যে একটা কষ্ট দেয় সেটা অনেক ভালো। তুফান আসলে কিছুক্ষণের জন্য অথবা কিছুদিনের জন্য আমাদের কষ্ট লাগে, ঘর বাড়ি ভেঙে যায়, ঠিক সেরকম ওই শীতকালের যে সেটা আমাদের কি হয়ে যায়, অনেক ক্ষতি করে থাকে। যদিও ক্ষতি করে থাকে তবু এটা মানুষের কষ্ট দেওয়া থেকে অনেক ভালো লাগে আমাদের কাছে। তার জন্য বনে আমরা অনেক শান্তি পেয়ে থাকি, প্রকৃতি আমাদের অনেক শান্তি দেয়। বন বলতে এখানে প্রকৃতিকে বোঝানো হচ্ছে। তার জন্য মানে প্রকৃতিকে ন্যাচারাল লাভটা বেশি একটু ফুটিয়ে তুলেছে আমরা। তাহলে আজকের কবিতার মধ্যে এতটুকুই পড়তেছি আমরা। এর পরবর্তী এতটুকুই আমরা আজকের মধ্যে এতটুকুই আমরা শেষ করতে যাচ্ছি। এই ক্লাসটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, তার জন্য আমরা সামারিটা আজকে না করে আর পরবর্তী আরেকটা ক্লাসে এটা আর একটু কিছু বলবো। আপনারা এই কমেন্ট করলে প্রশ্ন বা বুঝি নেই কোন একটা ভুল শুদ্ধ মিলিয়ে মানুষ, আর জেকেবের একটা কথা আছে, সেটা হচ্ছে ভুল শুদ্ধ মিলিয়ে মানুষ। তাহলে আপনারা কমেন্ট করবেন বা কি কি সমস্যা এগুলা বলবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় দিয়ে দিচ্ছি। তাহলে আপনার আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার মানে আমাদের ভিডিওর মধ্যে এই রিলেটেড যদি ক্লাসগুলা আপনার পেতে ইচ্ছে করে, এই রিলেটেড যদি ক্লাসগুলা পেতে ইচ্ছা করে, হয়তোবা এটার সামারি দিব। সামারিটা আপনারা কোথায় পাবেন? সামারিটা ভিডিওর এই পাশে কোনাতে পেয়ে যেতে পারেন, হয়তোবা এই পাশে এই কোনাতে পাবেন। আই বাটন, একটা আই বাটন থাকে, ওই আই বাটনে পেয়ে যাবেন। তারপর নতুবা এই নিচে এ পাশে এ কোনায় নতুবা পেতে পারেন। এই কোনার মধ্যেও একটা কি থাকবে, এন্ড স্ক্রিন থাকবে, এন্ড স্ক্রিনের মধ্যে এগুলা পেয়ে যাবেন। হয়তোবা এই কোনায় পেয়ে পেয়ে যেতে পারবেন, হয়তোবা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এই রিলেটেড ভিডিওগুলা পেয়ে যেতে পারেন। তাহলে আজকে আমরা আর ক্লাসটা দীর্ঘায়িত না করে এতটুকু এর মধ্যে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ।